Friends, welcome back to my channel. Welcome back to me and my mom. তো একটা স্পেশাল ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। দেখতেই পাচ্ছ আমার মা বসে আছে আর আমি ক্যামেরার এই পারে আছি। একটা আনবক্সিং স্পেশাল ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। এবার তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন হবে, আনবক্সিংটা কি, কে পাঠিয়েছে? খুব খুব স্পেশাল, শুধু আমার না, আমাদের সবার ইউটিউবে খুব স্পেশাল। আমাদের সাবস্ক্রাইবার একদমই বলবো না, ফ্রেন্ডই বলবো, যে এখন আমার রিয়েল লাইফ ফ্রেন্ড হয়ে গেছে, রিয়েল লাইফ বোন হয়ে গেছে। আমি গিফট পেয়েছি আজকে, আমার খুব কাছের মানুষ, সবাই তোমরা তাকে চেনো, আমাদের মৌ, সিম্পল গার্ল মৌ, আমার মার জন্য, যাকেও মামুনি বলে ডাকে, তার জন্য একটা গিফট পাঠিয়েছে। চলো এবার আমরা দেখি গিফটে কি আছে। চলো খোলো। আর তুমি এবার মৌর ব্যাপারে কিছু বলো। মানে আমার যে এতটা বয়স হয়েছে, মানে আমি এই রকম গিফট, দেখো ছেলে সন্তান মেয়ে বাড়ির লোক ওরা তো পাবে, কিন্তু আমি এইরকম কি আমার নিজের পরিবারের কাছ থেকে, মানে আত্মীয় স্বজনের মধ্যে থেকেও আমি মানে এতটা আনন্দ কখনো কোনো দিনও পাইনি। আজকে এইটা যেটা পেলাম, তাও তুমি অত দূর থেকে আমার জন্য পাঠিয়েছো, তুমি জলপাইগুড়ি থেকে আমার জন্য পাঠিয়েছো। আমার জাস্ট সাধারণ আমি একটা কি বলেছি, তার সাথে সাথে তুমি তখনই আমার একটু কথার ছলে বলেছি আমার নাইটটি খুব ভালো লাগে। হ্যাঁ, সেটার জন্য মৌ সেদিনই কত কিছু করে বুক করে, আর তুমি বলে দাও কিসের জন্য আমার বাড়িতে, সেটা নিজের হ্যাঁ, এবার এটা হলো মৌয়ের সাথে তো আমাদের যেমন সবারই খুব ভালো সম্পর্ক, আমার মারও খুব ভালো সম্পর্ক। সো আমার মার খুব নাইটি খুব পছন্দ, ম্যাক্সি পরে থাকে, তোমরা তো জানো, মানে খুবই পছন্দ নাইটি। তো মৌ একটা ভিডিও করেছিল, ওখানে সুন্দর সুন্দর সব নাইটি দেখিয়েছিল। তারপরে এমনি এরকম ভালোবেসে মা বলেছিল নাইটি মারও খুব ভাল লাগে। হ্যাঁ, তখন মৌ মানে ওই জলপাইগুড়ির থেকে এইভাবে কুরিয়ার করে এইভাবে মৌ পাঠিয়েছে। তো এটাকেই তো মানে এই যে ইউটিউব থেকে আমরা অনেক কিছু বাজে জিনিসও, যেরকম এখন নেগেটিভিটি হচ্ছে, কত রকম হচ্ছে, কিন্তু শুধু সেটার উপরে ফোকাস করলে হবে না। ইউটিউব থেকে যে আমরা ভালোবাসা পাই, বন্ধুও পাই, এমন কিছু না যে সব বন্ধু যে ফেক হবে, কিংবা বন্ধুত্ব বলতে কিছু নেই, ইউটিউবে বন্ধু হয় না, এটা কিন্তু সব ক্ষেত্রে সেটা না। ওটা ডিপেন্ড করে, ফ্রম পার্সন টু পার্সন ডিপেন্ড করে। তো আমাদের সবার জীবনে ইউটিউবে যত আছে, মৌর মতন এরকম একটা আমরা সাবস্ক্রাইবার বন্ধু পেয়েছি। আমি সিম্পল মানে এত সিম্পল সরল সোজা একটি মেয়ে, আর ভীষণ গুণী মেয়ে, যেমন সুন্দর আঁকে, হ্যাঁ এত ভালো আঁকে, মনে হয় আমি জলযন্ত্র আমাকে দেখছি, তোমাকে এঁকেছে বিশাখা, তোমারটা, আমার আর অনেক আমাদের ভিডিও ক্রিয়েটার যারা নিজেদের দিদিদের, তোমার দিদিদের এটা, হ্যাঁ সবারই ও পোট্রেট করেছে, সুন্দর আঁকে, তেমন সুন্দর নাচে, তেমন সুন্দর রান্না করে, তেমন সুন্দর ব্যবহার, তেমন মিষ্টি দেখতে। হ্যাঁ, এবং সেই মৌ এই দেখো আজকে সকালে তোমার দেওয়া এই উপহারটি মামুনি পেল। এবার তোমারই সামনে সবার, হ্যাঁ, তবে এবার তুমি এটাকে আনবক্সিং করো। চলো আমরা দেখি মা করছে আনবক্সিং। দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। এত সুন্দর করা আছে, আনবক্সিং করতেও আমার লাগছে। এই দেখো, দেখো কি তুমি একটু সামনে এসে পুরোটা দেখাও, কি সুন্দর পাঠিয়েছে দেখো মৌ। এই তো কি সুন্দর, দেখো কি সুন্দর, দেখো তোমরা, আমি পুরোটা দেখাচ্ছি। এই দেখো, দেখেছ কালারটা এত সুন্দর। আর এটা আমার ব্ল্যাক তো সবারই খুব পছন্দের। এই দেখো, মামুনি করেছে, এই একটা পাঠিয়েছে, আমি একটা, ও দুটো পাঠিয়ে দিয়েছি। আর যেহেতু আমার খুব ভালো লাগে, দেখো ওটা নস্যি কালারের ছিল না,
ও সরি, ওটা আমি ব্ল্যাক বলেছি, ওটা দেখো ওটা নকশি কালার। ব্রাউন টাইপের, আর এটা হলো ব্ল্যাক, ব্ল্যাক না এটা গ্রিন, গ্রিন এটা। এই দেখো এই দুটো, এই কি একটা। সুন্দর দুটো। আরেকবার তুমি হাতে করে দুটো দেখিয়ে দাও। এই তো show করে দিচ্ছি। এই দেখো এই দুটো, এই আর এক এক করে তুমি দুটো আরেকবার দেখিয়ে দাও। এই দুটো, আর এইটা একটা, এই দেখো। এই যে পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো এই পুরোটা দেখো। এইবার তুমি আরেকটাও পুরোটা দেখিয়ে দাও। সো থ্যাংক ইউ, এইগুলো ওয়ার্ডগুলো, এই যে থ্যাংক ইউ অ্যান্ড সরি, আমার মতে এটা খুবই ছোট ওয়ার্ড। তো ওইগুলো কিচ্ছু বলবো না মৌ, এইভাবেই আমাদের ভালোবাসতে থাকো, আমাদের পাশে থাকো। আর শুধু আমি বলে না, মৌ সবাইকেই, মৌ খুব ভালোবাসে, আর সবাইও মৌকে খুব ভালোবাসে। মৌ এমনই একটা মানুষ যাকে সবাই খুব ভালোবাসে, মৌও সবাইকে খুব ভালোবাসে। আর সব থেকে এটা মৌয়ের, এখানে আমার একটা হাতা এরকম আছে, হাতার আচ্ছা। লাগানো যায়। আমরা যদি আর সব থেকে মৌয়ের একটা প্লাস পয়েন্ট, মৌ সবার ভিডিও মৌ দেখে। দেখো খুব মানে প্র্যাকটিক্যালি বলছি, মানে খুব অনেস্টলি, তাও আমরা একটু স্কিপ করি, পুরোটা হয়তো সময় হয় না দেখার, একটু ধরো স্কিপ করে কিন্তু মৌ এমন একজন, এটা কিন্তু সবারই মনে রাখা উচিত যে ও মানে ধৈর্য নিয়ে এইভাবে, এটাও একটা ওয়ান সর্ট অফ, আমি বলো খুব ভালো কাজ এটা, মানুষকে রেসপেক্ট জানানো, বলো যে পুরো সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখা, এটা হলো ওয়ান শট অফ মানুষকে রেসপেক্ট জানো। তো মৌয়ের জন্য একটা গান দিয়ে আমার মা বলেছে গান করবে, গান দিয়েই আনবক্সিং ভিডিও আমরা শেষ করবো। কোন গানটা গাই, দেখো যখন মনে হচ্ছে তখন গান। তুমি ওটা করো না, আমারও পরানো যাহা চা, তুমি মৌকে বলছি, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চা, তারা আর এ জগতে কেহ নাই, চুপ নাই গো, আমার পরানো যাহা চা, আরো রে আলো বাসো যদি রে নাই পাশো, বে তুমি যা ওই যেন যত দুঃখ পাই গো, আমার পরানো যা ভালো যা। লাগছে দেখে, আমি এটা দিয়ে ডান্স একটা করে দিই। দেখো মৌ, তোমার জন্য। বেশি না, আবার কপিরাইট হলে কিন্তু মুশকিল, মনিটাইজের পরে কিন্তু আবার কপিরাইট আরও মানে প্রবলেম হয়ে যাবে। তো ওখানে আনবক্সিং স্পেশাল ভিডিও আমরা শেষ করলাম।
সবাই আর আমি এটা বলতে চাই একটু আমার মার প্রশংসা করতে চাই, ভার্সেটাইলিটিটা দেখো। একটু আগেই একটা ভিডিও ছেড়েছে রোস্টিং, একটু কমেডি দেয়, সব তো রোস্টিং ভিডিও কমেডি ভিডিও তো চলে, সব রকম দেখাতে হবে, ভার্সেটাইল হতে হবে। আর আমি একটা কথা আমি খুব মন থেকে মানে মনে করি যে বয়স হয়ে গেছে বলে যে আমরা সবসময় একটু বয়স্ক ভিডিও দেবো, কীর্তন করবো, সেটা কিন্তু না। বয়স ইজ জাস্ট অ্যান এজ, ইজ জাস্ট অ্যান নাম্বার, এটা ইংলিশে ওয়ার্ডই আছে। আমি যদি ফিল করি, আমি যেই বয়সটা ফিল করবো ওটাই আমার বয়স, তো সেটাই। হ্যাঁ, আমার মার ক্ষেত্রে দেখেছি, আর মা কিছু করতে পারবে না, মানে আমি যদি করি ঠিক আছে, আমাকে কেউই আমি আজ অব্দি দেখিনি আমাকে কোনো এরকম কমেন্ট দিতে যে তুমি এটা ঠিক করনি, এরকম কোনো আমি শুনি। যাই হোক, সব রকম মিলিয়ে এটা আমি ক্লিয়ার আউট করে দিলাম। সব মিলিয়েই যেহেতু আমার চ্যানেলে ওই বলে না যে ধরো কোনো বিজনেস খুললে আমরা বলি কো পার্টনার, আমার চ্যানেলে পার্টনার হলো আমার মা। তো মাও ব্লগার হিসাবে তো ভার্সেটাইল, মাকেও দেখাতে হবে। তো অন দ্যাট নোট ভিডিওটাকে এখানেই শেষ করলাম। চলো বাই, টাটা, লাভ ইউ অল।